কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট হলো একজন দক্ষ এবং প্রশিক্ষিত কাইরোপ্র্যাক্টর দ্বারা পরিচালিত একটি থেরাপিউটিক চিকিৎসা। আপনার কাইরোপ্র্যাক্টর আপনার শরীরের জয়েন্টগুলোতে চাপ প্রয়োগ করে আপনার মেরুদণ্ডকে পুনরায় প্রতিস্থাপন করেন এবং ব্যথা ও অস্বস্তি কমাতে সাহায্য করেন। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট প্রথাগত চিকিৎসা সেবার পরিপূরক। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের পরে সাময়িকভাবে কিছুটা ব্যথা বাড়লেও পরবর্তীতে তা স্থায়ীভাবে বা দীর্ঘদিনের জন্য সেরে যায়। সারা পৃথিবীব্যাপী ব্যথা এখন একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমাদের প্রযুক্তি নির্ভর এবং আধুনিক জীবনযাপন পদ্ধতিতে শারীরিক পরিশ্রম প্রায় নেই বললেই চলে। নির্দিষ্ট একটি ভঙ্গিতে ঘন্টার পর ঘন্টা বসে অথবা দাঁড়িয়ে আমাদের কাজ করতে হয়। ফলশ্রুতিতে আমাদের অস্থিসন্ধি এবং মাংসপেশিতে আড়ষ্টতা তৈরি হয়। ক্রমশ এই স্টিফনেস বাড়তে থাকে, সাথে বাড়তে থাকে ব্যথা। এই অবস্থায় দৈনন্দিন কাজকর্ম চালিয়ে যাওয়াও অনেকের পক্ষে দুষ্কর হয়ে দাঁড়ায়। ব্যথার ওষুধ সাময়িকভাবে ব্যথা থেকে মুক্তি দিলেও দীর্ঘমেয়াদে এসব ওষুধ শরীরের জন্য বিপজ্জনক হয়ে ওঠে। এক্ষেত্রে বিনা ওষুধে যে কোনো ধরনের ব্যথা থেকে মুক্তি পেতে কাইরোপ্র্যাকটিক চিকিৎসা অত্যন্ত কার্যকর এবং ক্রমশ তা জনপ্রিয় হয়ে উঠছে। কাইরোপ্র্যাকটিক যেহেতু প্রাকৃতিক চিকিৎসারই অংশ, তাই দেশ হেলথ সেন্টারে অভিজ্ঞ কাইরোপ্র্যাকটিক চিকিৎসকের মাধ্যমে এই চিকিৎসা পরিষেবা চালু আছে। আজকের ভিডিওতে আমরা কাইরোপ্র্যাকটিক চিকিৎসা সম্পর্কে বিস্তারিত জানব। দেশ হেলথ সেন্টার, holistic health care for your family. Be healthy naturally. আগেই যেমনটা বলেছি, কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট হলো একটি থেরাপিউটিক চিকিৎসা যেখানে একজন অভিজ্ঞ কাইরোপ্র্যাক্টর আপনার শরীরের জয়েন্টগুলোতে ম্যানিপুলেশন করার জন্য তাদের হাত বা বিশেষ যন্ত্র ব্যবহার করে থাকেন। এই চিকিৎসাকে স্পাইনাল ম্যানিপুলেশন বা জয়েন্ট ম্যানিপুলেশনও বলা হয়। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট ব্যথা কমাতে এবং শরীরের আঙ্গিক বৈকল্য সংশোধন করতে সাহায্য করতে পারে। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট একটি ঐতিহ্যবাহী চিকিৎসা সেবার পরিপূরক। একজন কাইরোপ্র্যাক্টর স্নায়ুতন্ত্র এবং পেশিবহুল সিস্টেমকে প্রভাবিত করে এমন অনেক রোগের চিকিৎসা করে থাকেন। একজন কাইরোপ্র্যাক্টর আসলে এমন একজন ডাক্তার যিনি যে কোনো ধরনের পেশি, হাড় বা জয়েন্টের ব্যথা বা কর্মহীনতার চিকিৎসা করে থাকেন। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের সবচেয়ে সাধারণ চিকিৎসাগুলির মধ্যে রয়েছে পিঠের ব্যথা বা ব্যাক পেইন, কোমর বা মেরুদণ্ডে ব্যথা, আর্থ্রাইটিস বা সাইটিকা, ঘাড়ে ব্যথা, পেশিতে ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি। এছাড়াও কাইরোপ্র্যাক্টররা শরীরের যে কোনো জায়গায় পেশির ব্যথার চিকিৎসা করতে পারেন, যেমন মাথা, চোয়াল, কাঁধ, কনুই, কবজি, নিতম্ব, পেলভিক, হাঁটু কিংবা গোড়ালির ব্যথা। কাইরোপ্র্যাকটিক চিকিৎসায় ব্যথা কমাতে এবং রক্ত সঞ্চালন বাড়াতে স্টিফ হয়ে যাওয়া জয়েন্টগুলোকে পুনরায় সচল এবং নমনীয় করা হয়। নরম টিস্যু থেরাপি, প্রতিটি পেশির চারপাশে সংযোগকারী টিস্যুতে টান টান পেশিসমূহকে শিথিল করা এবং টান মুক্ত করা কাইরোপ্র্যাকটিক চিকিৎসার লক্ষ্য। জয়েন্টের স্থিতিশীলতা এবং গতিশীলতা পুনরুদ্ধার করতে এবং তা বজায় রাখতে কাইরোপ্র্যাকটিক চিকিৎসায় নিয়মিত স্ট্রেচিং এক্সারসাইজকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়। জয়েন্ট ব্রেসিং বা টেপিং, মচকে যাওয়া জয়েন্ট বা ক্ষতিগ্রস্ত পেশিগুলি নিরাময়ের ক্ষেত্রে কাইরোপ্র্যাকটিক অত্যন্ত কার্যকর একটি চিকিৎসা পদ্ধতি। আর্থ্রাইটিস, ঘন ঘন মাথা ব্যথা, মাইগ্রেন, আঘাত বা দুর্ঘটনাজনিত ব্যথা, জয়েন্টে ব্যথা এবং জয়েন্টের কার্যকারিতা নষ্ট হয়ে যাওয়া, তলপেটে ব্যথা, ঘাড়ে ব্যথা, সাইটিকা, পেশি শক্ত হয়ে যাওয়া বা পেশিতে ব্যথা নিরাময়ের জন্য কাইরোপ্র্যাকটিক একটি আদর্শ চিকিৎসা পদ্ধতি। কাইরোপ্র্যাক্টররা কেবল জয়েন্টগুলোকে সঠিকভাবে নড়াচড়া করছে কিনা তা নিশ্চিত করেন না, বরং আশেপাশের পেশিগুলিও কাজ করছে কিনা তাও নিশ্চিত করেন। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট পেশিবহুল সিস্টেমকে প্রভাবিত করে। এটি ব্যথা, পেশি শক্ত হওয়া এবং দীর্ঘস্থায়ী অবস্থার চিকিৎসার জন্য আদর্শ চিকিৎসা। আপনি যদি ব্যথার ওষুধ খাওয়া বন্ধ করতে চান তাহলে বিকল্প চিকিৎসা হিসেবে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট বেছে নিতে পারেন। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট মার্কিন যুক্তরাষ্ট্রে সবচেয়ে জনপ্রিয় বিকল্প চিকিৎসা হিসেবে বিবেচিত। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট সকল বয়সের জন্য একটি কার্যকর চিকিৎসা পদ্ধতি, যার মধ্যে শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ই অন্তর্ভুক্ত। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট চিকিৎসা পদ্ধতি
একজন কাইরোপ্র্যাক্টর প্রথমে চিকিৎসার ইতিহাস ও রোগ লক্ষণ পর্যালোচনা করবেন এবং কিছু শারীরিক পরীক্ষা করবেন। প্রয়োজনে তিনি আপনার রোগ সম্পর্কে আরও বোঝার জন্য ডায়াগনস্টিক ইমেজিং পরীক্ষার পরামর্শ দিতে পারেন, যার মধ্যে রয়েছে এক্স-রে, কম্পিউটেড টেমোগ্রাফি বা সিটি স্ক্যান, ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং বা এমআরআই স্ক্যান ইত্যাদি। আপনার লক্ষণগুলি এবং আপনার অস্বস্তির কারণ কি হতে পারে সে সম্পর্কে আরও জানার পর আপনার কাইরোপ্র্যাক্টর পরীক্ষার ফলাফল এবং আপনার শারীরিক পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে একটি চিকিৎসা পরিকল্পনা তৈরি করবেন। একজন কাইরোপ্র্যাক্টর তার হাত বা বিশেষ কিছু যন্ত্র ব্যবহার করে একটি জয়েন্টে দ্রুত এবং নিয়ন্ত্রিত চাপ প্রয়োগ করে থাকেন। তারা আপনার জয়েন্টগুলিকে তাদের স্বাভাবিক গতির সীমার বাইরে আলতো করে প্রসারিত করবেন। এটি আপনার মেরুদণ্ডের কশেরিকাগুলিকে কেন্দ্রের বাইরে কিছুটা দূরে সরাতে সাহায্য করে এবং আপনার জয়েন্টগুলির মধ্যে আটকে থাকা গ্যাসগুলিকে মুক্ত করে। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের সময়ে আমরা কেন পপিং শব্দ শুনতে পাই? কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের সময় আপনি পপিং বা ফাটল অনুভব করতে পারেন বা শুনতে পারেন। এগুলি হলো অক্সিজেন, নাইট্রোজেন এবং কার্বন ডাইঅক্সাইডের মতো গ্যাস যা আপনার জয়েন্ট থেকে নির্গত হয়। আপনি যখন নড়াচড়া করেন এবং জয়েন্টগুলিকে প্রসারিত করেন তখন গ্যাস আপনার জয়েন্টের ছোট গহ্বরে আটকে যায়। যদিও কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের সময় এই গ্যাস নিঃসরণ আরও স্পষ্ট হতে পারে। আপনি যখন আপনার আঙুল ফোটান তখনও একই রকম শব্দ অনুভব করেন। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট কি যন্ত্রণাদায়ক? কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের কোনো প্রক্রিয়া চলাকালীন খুব কম এবং সহনীয় মাত্রার ব্যথা অনুভব হতে পারে, যেমনটি আপনি ওয়ার্কআউটের পরে অনুভব করতে পারেন। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের সময় আপনি তীব্র ব্যথা অনুভব করবেন না। আপনার কাইরোপ্র্যাক্টর আপনার জয়েন্টগুলিতে একটি নিয়ন্ত্রিত পরিমাণে চাপ প্রয়োগ করবেন, যা আপনার জয়েন্টগুলি থেকে গ্যাস বেরিয়ে যাওয়ার পপিং শব্দ তৈরি করে। যদিও এটি বেদনাদায়ক শোনাতে পারে, তবে এটি মোটেই বেদনাদায়ক নয়। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের পরে কি হয়? কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের পরে আপনার শরীরের যে অংশগুলিতে কাইরোপ্র্যাক্টর কাজ করেছেন সেখানে আপনি হালকা ব্যথা অনুভব করতে পারেন বা খুব সামান্য ব্যথা অনুভব করতে পারেন। এই অনুভূতি সাধারণত 24 ঘন্টার মধ্যে চলে যায় এবং যারা নিয়মিত কাইরোপ্র্যাকটিক চিকিৎসা নেন তাদের খুব কমই প্রভাবিত করে। কাইরোপ্র্যাকটিক চিকিৎসা শুধু ক্লিনিক্যাল সেশনেই সীমাবদ্ধ নয়। একজন কাইরোপ্র্যাক্টর আপনার থেরাপির সময়সীমা বাড়ানোর জন্য হোমওয়ার্ক সুপারিশ করতে পারেন। এই সুপারিশগুলির মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে ব্যায়াম এবং স্ট্রেচিং, আপনার ভঙ্গি উন্নত করার জন্য সঠিক এরগোনমিক্স, আইসিং বা হিট থেরাপি বা টপিক্যাল ব্যথানাশক, পুষ্টি, খাদ্য, ওজন বা সাধারণ স্বাস্থ্য সম্পর্কে পরামর্শ, চাপ পরিচালনা এবং পেশি শিথিল করার উপায়। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের সুবিধা কি? কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের বেশ কয়েকটি সুবিধা রয়েছে, যার মধ্যে রয়েছে মাইগ্রেন এবং ঘাড় সম্পর্কিত মাথা ব্যথা কমাতে সাহায্য করে, শারীরিক ভঙ্গি উন্নত করে, ব্যথা কমায় এবং মেরুদণ্ড ও অন্যান্য জয়েন্টগুলির গতির পরিসর উন্নত করে, অস্টিও আর্থ্রাইটিসের মতো দীর্ঘস্থায়ী অবস্থার লক্ষণগুলি হ্রাস করে, ঘাড় বা মেরুদণ্ডের ছোটখাটো আঘাতের চিকিৎসা করে, বিশেষ করে হুইপ্ল্যাশ। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের পার্শ্ব প্রতিক্রিয়া বা জটিলতা। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের পরে আপনি ক্লান্ত বা হালকা ব্যথা অনুভব করতে পারেন। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের পরে কিছু লোকের হালকা মাথা ব্যথা হতে পারে, তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি অত্যন্ত ক্ষণস্থায়ী। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের লক্ষ্য হল দীর্ঘমেয়াদে আপনার স্বাস্থ্য পুনরুদ্ধার করা, স্বল্প মেয়াদে আপনার লক্ষণগুলি উপশম করা নয়। আপনার কাইরোপ্র্যাক্টর আপনাকে আপনার ডেস্কে আপনি কিভাবে বসবেন বা যখন আপনি দাঁড়িয়ে থাকবেন এবং নড়াচড়া করবেন, অথবা যখন আপনি বিছানায় থাকবেন তখন শরীরকে কিভাবে স্থাপন করবেন সে সম্পর্কে নতুনভাবে জানতে উৎসাহিত করবেন। তারা আপনার দৈনন্দিন রুটিনে স্ট্রেচিং অন্তর্ভুক্ত করার পরামর্শ দিতে পারেন। এই দীর্ঘমেয়াদী টিপসগুলি ভবিষ্যতের সমস্যাগুলি প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। আপনি যদি ব্যথার জন্য কার্যকর, স্থায়ী, ঝুঁকিমুক্ত এবং বিকল্প চিকিৎসা গ্রহণ করতে চান, তাহলে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট আপনার জন্য আদর্শ পদ্ধতি হতে পারে।